হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আনাদার নিউ ব্লগ ভিডিও। বাই দ্য ওয়ে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বৃষ্টি হচ্ছে। তো এত বৃষ্টিতে কীভাবে ঘরে বসে থাকি, সেই কারণেই রেইনকোট পরে ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম ব্লগের উদ্দেশ্যে। তো এর আগে আমি এরকম দিনে এরকম পরিস্থিতিতে কোনো দিন আমি ভিডিও তৈরি করিনি। এই ফার্স্ট আমার জীবনে এরকম লাইফে এক্সপিরিয়েন্স হচ্ছে যে এই বৃষ্টিতে ভিজে একটা ব্লগ তৈরি করছি। এর আগে আমি এরকম কোনো দিন কোনো ব্লগ করতে সুযোগ পাইনি, তো এরকম সিচুয়েশনে ছিল না আমার। দ্যাটস ওয়াই আজকে হচ্ছে প্রথম মোটো ব্লগ, তাও আর বৃষ্টির সাথে। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাইক চালানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে। বৃষ্টির ফোঁটা এত পরিমাণে এসে গায়ে লাগছে, মনে হয় কোনো কিছু এসে বিঁধছে আমার চামড়ার মধ্যে। তো দ্যাটস ওয়াই খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, কেননা বিশাল বৃষ্টি আপনারা দেখতেই পাচ্ছেন। ক্যামেরায় হয়তো বেশিটা ফুটে উঠছে না, কিন্তু বাস্তবে এটা অনেক বেশি ছিল। তো যাই হোক, গাড়ি চালাচ্ছে আস্তে আস্তে, কেননা রাস্তা আছে পুরো স্লিপি। সো এখানকার পরিবেশ থেকে শুরু করে সমস্ত কিছুই অসাধারণ লাগতেছে। আপনারা দেখুন, নদীর পাশ দিয়ে আমি কিন্তু যাচ্ছি, আর ঠিক তার পাশেই আছে সবুজ ধান ক্ষেত, আর তার মাঝেই চলছে বৃষ্টি। এত সুন্দর মনোরম একটা দৃশ্য, যেটা আপনি সামনাসামনি না পড়লে সেটা আপনি উপভোগ করতে পারবেন না। এই কারণেই বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমি কীভাবে ঘুরে বসে থাকি, সেই কারণেই আমি বেরিয়ে পড়লাম বৃষ্টির অপরূপ সুন্দর দৃশ্য দেখার জন্য। তো বাই দ্য ওয়ে গাইস, আপনারা দেখুন, এনজয় করুন, ভিডিওটির সঙ্গে থাকুন। দেখুন কত সুন্দর একটা মনোরম দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওর সঙ্গে থাকুন, দেখো। সো গাইস, এই হচ্ছে বৃষ্টি ভেজা এক অপরূপ দৃশ্য, যা সামান্য একটা মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো থ্যাংকস ফর ওয়াচিং, বাই।